ଆଗକୁ ବଢ଼ିବା। 31 ନମ୍ବର, ଗୋଟିଏ ଆୟତାକୃତି ବସ୍ତୁର ଉଚ୍ଚତା ପ୍ରସ୍ଥ ଓ ଲମ୍ବ ଯଥାକ୍ରମେ 12 ମିଟର, 14 ମିଟର ଏବଂ 20 ମିଟର, ଅତିବେଶୀରେ କେତେ ଲମ୍ବର ବାଡ଼ି ହେଲେ ଆୟତ ଘନାକୃତି ବସ୍ତୁଟିର ଲମ୍ବ ପ୍ରସ୍ଥ ଓ ଉଚ୍ଚତା ମାପି ହେବ? ସର୍ବାଧିକ ପଚାରିଲା ବା ଅତି ବେଶୀରେ ପଚାରିଲା, ତାହେଲେ 12, 14, 20ର କଣ ବାହାରିବ? ଅତି ବେଶୀରେ ପଚାରିଲା ମାନେ ଗୋସାଗୁ। 2 যদি নেবা 2 × 12, 2 × 7 = 14, 2 × 10 = 20, ତାହେଲେ ବାହାର କରି ହେବ କି? ଆଉ ତ ଆଗକୁ ଯିବନି, ତାହେଲେ ଗୋସାଗୁ କେତେ ଆସିଲା? ଗୋସାଗୁ ଆସିଲା 2। ତେଣୁ ଆନ୍ସର କେତେ ହେବ? ଅପସନ୍ ସି। ଓକେ, 31ର ଯୋଉ କରେକ୍ଟ ଆନ୍ସର ଆସିବ ସେଇଟା ହବ ଅପସନ୍ ସି, ଗୋସାଗୁ ଯେହେତୁ 2 ଆସିଛି। ବୁଝିଗଲା? ତାପରେ ନେକ୍ସଟ କ୍ୱେଶ୍ଚିନ କୁ ଆମେ ମୁଭ କରିବା। 32 ନମ୍ବର, 32 ନମ୍ବର ଦେଖ, ଗୋଟିଏ ବିଦ୍ୟାଳୟରେ ଷଷ୍ଠ ଶ୍ରେଣୀରେ 35 ଜଣ, ସପ୍ତମ ଶ୍ରେଣୀରେ 40 ଜଣ ଓ ଅଷ୍ଟମ ଶ୍ରେଣୀରେ 45 ଜଣ ପିଲା ପଢ଼ନ୍ତି। ସମାନ ସଂଖ୍ୟକ ମିଠେଇ ଥିବା 3ଟି ପ୍ୟାକେଟ ମିଠେଇ ପ୍ରତି ଶ୍ରେଣୀରେ ଗୋଟିଏ ଗୋଟିଏ ପ୍ୟାକେଟ ମିଠେଇ ବଣ୍ଟାଗଲା। ପ୍ରତ୍ୟେକ ପିଲାକୁ ସମାନ ସଂଖ୍ୟକ ମିଠେଇ ବାଣ୍ଟିବାରୁ ପ୍ରତ୍ୟେକ ପ୍ୟାକେଟରେ 3ଟି କରି ମିଠେଇ ବଳି ପଡ଼ିଲା। ତେବେ ପ୍ରତି ପ୍ୟାକେଟରେ ଅତି କମରେ କେତୋଟି ମିଠେଇ ଥିଲା? ଏଠି ଅପସନ୍ ଅଛି 2500, 2523, 3250, 4227। ତାହେଲେ ଗୋଟେ ଥିରେ ଥିଲେ କେତେ ଜଣ ପିଲା? ଗୋଟେ ଥିରେ ଥିଲେ 35 ଜଣ, ଆଉ ଗୋଟେ ଥିରେ ଥିଲେ 40 ଜଣ, ଆଉ ଗୋଟେ ଥିରେ ଥିଲେ 45 ଜଣ। ଆଉ 3ଟି ମିଠେଇ ବଳିଛି, 3ଟି ମିଠେଇ ବଳିଲା। ଓକେ, ତାହେଲେ ଗୋଟେ ଥିରେ ଅଛନ୍ତି 35, 40, 45। ତାହେଲେ ଆମେ କଣ କରିବା? 35, 40, 45 ର ଲସାଗୁ ବାହାର କରିବା। ଦେଖ, 35, 40 ଆଉ 45, 5 ନିହାତି ଯିବ, 5 × 7 = 35, 5 × 7 = 40, 5 × 9 = 45। ତା ଆଉ ତ ଯିବନି, ତାହେଲେ ଲସାଗୁ କେତେ ହବ? ଲସାଗୁ ହେଲା 5 × 9 = 7 × 9 = 8 × 9 = 9। ଓକେ, କେତେ ଆସିବ? 360 ସିଏ 7, ତ ଲସାଗୁ ପଳାଇ ଆସିଲା ଆମର 2520। କେତେଟା ଆସିଲା? 2520ଟା ମିଠେଇ। ତାପରେ ଆମର ପ୍ରତିଥିରେ କେତେଟା ଲେଖେ ବଳିଛି? 3ଟା ଲେଖେ ବଳିଛି। ପ୍ରତି ପ୍ୟାକେଟରେ ମିଠା ସଂଖ୍ୟା ବଳିଛି କେତେ? 3। ତାହେଲେ 2520 + 3 ଇଏ କେତେ ଆସିଲା? 2523। ଦେଖ, ଅପସନ୍ ସି ରେ ଆଭେଲେବୁଲ ଅଛି। ଓକେ, ଯିଏ ସି ଆନ୍ସର ଦେଇଛ ସେ ଠିକ ଅଛି। ତ 35, 40, 45 ଆମର ଇଏ ଆସିଲା 2520, ଆଉ 3ଟି ଯୋଉ ବଳି ପଡୁଛି ସେ 3ଟାକୁ ମିଶେଇ ଦିଆଗଲା। ଓକେ, ପରବର୍ତ୍ତୀ ନମ୍ବରକୁ ଯିବା, 33 ନମ୍ବର, କେଉଁ କ୍ଷୁଦ୍ରତମ ସଂଖ୍ୟାକୁ 24, 32, 48 ଓ 72 ଦ୍ୱାରା ଅଲଗା ଅଲଗା ଭାଗ କଲେ ଭାଗଶେଷ ପ୍ରତିସ୍ଥଳରେ 17 ରହିବ? ତାହେଲେ ଯଦି କେଉଁ କ୍ଷୁଦ୍ରତମ ସଂଖ୍ୟା ପଚାରିଲା, ତାହେଲେ ଆମର କଣ ବାହାରିବ ଏଠି? ନା, ନିହାତି ଭାବରେ ଆମର ଲସାଗୁ ବାହାରିବ। 24, 32, 48, 72। ଓକେ, ତାହେଲେ ଏହାର ବାହାର କରିବା ଲସାଗୁ କେତେ ଯିବ? 2, 2 ଗଲେ 12, 16, 24, 36। ଯଦି ପୁଣି 2 ଗଲା, 2 × 1 = 12, 2 × 8 = 16, 12 × 2 = 24, 18 × 2 = 36। ପୁଣି 2 ଯିବ, 2 × 3 = 6, 2 × 6 = 8, 2 × 1 = 12, 2 × 9 = 18। ପୁଣି ଆମେ ଏଠି 2 ନେବା, 3 × 3, 2 × 2 = 4, 2 × 3 = 6, 9 × 9। ତାପରେ ପୁଣି ଏଠି କେତେ ଦେଇପାରିବ? 3 ଦେଇପାରିବ, 3 ରେ ଗଲେ 3 × 3, 2, 3 × 3, 3 × 3 = 9। ତାହେଲେ ଲସାଗୁ କେତେ ଆସିଲା? ନା, ଲସାଗୁ ଏଠାରେ ଯୋଉ ଆସିବ 2 × 2 × 2 × 2, 4×2 = 3, 2, 3, 2×4 = 8, 8×16 = 48, 48×2 = 96,
ছয়ানব্বই তিরিকি, ছয়ানব্বই তিরিকি, ছত্রিশ অঠর, আঠার কেনলা এক, তিন সতেইশ এক অঠাইশ। লসাগু কত আসিলা? লসাগু আসিলা দুইশ অঠাশি। সে কিন্তু প্রত্যেক স্থলের ভাগ শেষ সতর রহব, তাহলে দুইশ অঠাশি আ প্রত্যেক স্থলের ভাগ শেষ হচ্ছে সতর, তো আট সাত পনের মানে কেনলা এক, আঠ এক নয় এক দশ, তিনশ পাঁচ কত আসিলা? তিনশ পাঁচ। দেখ অপশন বি রে এভেলেবল অছি, তিনশ পাঁচ আসব করেক্ট আনসার। ওকে আশা করছি থার্টি থ্রি সমস্তে ক্লিয়ার হয়ে যাইব। নেক্সট আমি যাব থার্টি ফোর নম্বর কু, কেউ গ্রহতম সংখ্যা দ্বারা চারিশ দুই, চারিশ অড়তিরিশ, পাঁচশ ছয়াশ কু ভাগ কলে ভাগ শেষ এগার, তের ও উনিশ রহব, কেউ বৃহত্তম সংখ্যা? বৃহত্তম সংখ্যা পচারা মানে আমি সেটার গোসাগু বাহার করিবা, তো চারিশ দুই রু যদি এগার রুচি, চারিশ দুই রু আগ এগার ফিরে পড়ব, ই আসব তিনশ একানব্বই, পুনি চারিশ অড়তিরিশ রু তের ফিড়া পড়ব, ইয়ে কত আসব? ই আসব চারিশ পঁচিশ, তাপরে পাঁচশহ ছয়াশ রু উনিশ ফিড়া পড়ব, পাঁচশ ছয়াশ রু উনিশ গলে কত? পাঁচশ সতেইশ। বর্তমান আমি সংখ্যা তিনোটি পাইগলে, ইয়ার বাহার করিবা কোন, যেহেতু বৃহত্তম সংখ্যা পচারছি গসাগু বাহারিব, তিনশ একানব্বই, চারিশ পঁচিশ, পাঁচশ সতেইশ। ইয়ার যদি আমি গসাগু বাহার করছি এটা কেতরে যাব জানিছ? সতরের যাব, সতর দুগুণে চৌত্রিশ, সতর তিরিকি একাবন, সতর দুগুণে চৌত্রিশ, সতর পঞ্চান্ন, সতর তিরিকি একাবন, সতর কে সতর আউ যাবনি, তো গোসাগু কত আসিলা? সতর, তেমনি ইয়ার করেক্ট আনসার আসব সতর। ওকে থার্টি ফোর র করেক্ট আনসার আসব সতর, বুঝিপার গণিতটা? যদি বুঝিপার তাহলে ওকে লেখ। বুঝিপার যদি ওকে লেখ, আগে বলিবা থার্টি ফাইভ নম্বর, কেতে জন পিলা প্যারেড করিবা কো আসিথিলে, সেমানকু সাত জন করে ঠিয়া কলে এবং পাঁচ জন করে ঠিয়া কলে, প্রত্যেক স্থলরে তিন জন লেখা পিলা বড়ন্তি, মাত্র আট জন করে ঠিয়া কলে পাঁচ জন পিলা বলি পড়ন্তি, তেবে অতি কমরে কেতে পিলা প্যারেড করিবাকু আসিথিলে? তো সে কইছে গোটে দিয়েছি পাঁচ আর গোটে দিয়েছি সাত, তেমন প্রথমে পাঁচ ও সাত র লসাগু লেখিবা, পাঁচ ও সাত র লসাগু, পাঁচ ও সাত র লসাগু কত হব? যেহেতু কিছু সাধারণ গুণ নেব নাই, তেমন পাঁচ সতা কত আসিলা? পঁয়ত্রিশ। আর ভাগ শেষ কত রহব বলে কইলা? ভাগ শেষ কইলা তিন রহব, তো পঁয়ত্রিশ মিশান তিন, অড়তিরিশ হচ্ছে উত্তর। ওকে পঁয়ত্রিশ মিশান তিন, অড়তিরিশ হচ্ছে উত্তর। যদি অড়তিরিশ উত্তর হচ্ছে, তাহলে অড়তিরিশ রে কোন আট দ্বারা হরণ কলে পাঁচ বলুছি, আট দ্বারা হরণ কর, তাহলে অড়তিরিশ কু যদি আমি আট রে হরণ করছে, আট চৌ বত্রিশ ছ বলিলা, তাহলে হবনি, পঁয়ত্রিশ ন নেকি তারপরটা নেবা পঁয়ত্রিশ গুণন দুই, তার গুণিত ক সতুরি তিন তেস্তরি, তেস্তরি কু আট রে হর কেতে হেলা? আট ন বাস্তরি এক বলুছি, তাহলে ইয়ে বি হবনি, এইভাবে আমি নেই নেই গলে আসিব পঁয়ত্রিশ গুণন ছ মিশ্রণ তিন, পঁয়ত্রিশ ছক কেটে ইয়ে আসিযোগ দুইশ দশ, সে তিন দুইশ তের হরণ আট, আট হলে আট দুগুণ ষোহল তেপন আসিলা, আট ছক অড়চাশ পাঁচ, তাহলে কেতে হব? দুইশ তের হব, দুইশ তের করেক্ট আনসার আসবে।